আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আপনারা অবশ্যই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে স্যামসাং এসি প্রাইস এবং মডেল বলবো। তো স্যামসাংয়ের এসি ফার্স্ট যে মডেলটা, এটা হচ্ছে আপনার 1 টনের একটা মডেল। যাদের রুমের সাইজ 120 স্কোয়ার ফিট, তারা অবশ্যই 1 টনটা ইউজ করতে পারবেন। 1 টনের এই মডেলটা হচ্ছে আপনার, একটু দেখান, 1 টনের মডেলটা হচ্ছে SSAR 12TVH YDWKU। এই মডেলটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 67,100। এই মডেলটার আপনার এটা কম্প্রেসার ওয়ারেন্টি আছে আপনার 10 বছর এবং পার্টস আর ফ্রি সার্ভিসিং 1 বছর। এটার আপনার স্যামসাং কম্প্রেসারটা হচ্ছে আপনার ডিজিটাল ইনভার্টার কম্প্রেসার ইউজ করে, সেক্ষেত্রে কিন্তু আপনার বিদ্যুৎ বিল স্যামসাংয়ে আপনার 73% পর্যন্ত এনার্জি সেভিং, এবং আপনার ভোল্টেজ ফ্লাকচুয়েশন প্রোটেক্টরের অপশনটাও দেওয়া আছে, যার কারণে আপনার পিসিবি বোর্ডটা আপনার কিন্তু নষ্ট হবে না। এছাড়া আপনার ইজি টু ক্লিন ফিল্টার, এটার ভিতরে একটা ফিল্টারিং অপশন দেওয়া আছে, যেটা আপনার ইজি ক্লিন করে দেওয়া যায়। তারপর স্যামসাংয়ের 1.5 টনের একটা মডেল আছে। এই মডেলটা হচ্ছে আপনার হলো SSAR 18TVH YD। এই মডেলটার প্রাইস হচ্ছে 83,900। এই মডেলটা কিন্তু আপনার ইনভার্টার টেকনোলজি, এবং এটাতেও কিন্তু আপনার ভোল্টেজ ফ্লাকচুয়েশন প্রোটেক্টর, ইজি টু ক্লিন ফিল্টার, এটাতে আপনার 73% এনার্জি সেভিং করবে। যাদের রুমের স্কোয়ার ফিট 180 বা 200 স্কোয়ার ফিট, তারা কিন্তু আপনার 1.5 টনটা ইউজ করতে পারেন। এবং আপনার 2 টনের মডেলটা হলো এটা প্রাইস হচ্ছে আপনার 94,400 টাকা। এটার মডেলটা হলো SSAR 224TH YDWKL। এই মডেলটাতেও কিন্তু আপনার কম্প্রেসারটা ডিজিটাল ইনভার্টার ইউজ করা হয়, এবং এই ডিজিটাল ইনভার্টার টেকনোলজি থাকার কারণে এনার্জি সেভিং হবে। প্রতি মাসে আপনার 2 টনের এসিতে আপনার 73% এনার্জি সেভিংয়ের কারণে অন্যদের ব্র্যান্ডের চাইতে আপনার এসিগুলোতে আপনার 1,500 টাকা বা হাইয়েস্ট আপনার 1,000 টাকার মধ্যে বিল আসবে, যেটা অন্যদের চাইতে প্রতি মাসে আপনার 1,500 টাকা সেভ হবে। আপনি লং টাইম ইউজ যখন করবেন, তখন কিন্তু আপনার প্রতি মাসে কিন্তু 1,500 টাকা সেভ হলে 8 থেকে 10 বছরের মধ্যে কিন্তু অনেক টাকা সেভ হবে। এবং স্যামসাং এসি আপনার ফ্রি ইনস্টলেশন দিয়ে আছে, আপনার কিন্তু এসি সেটআপের জন্য কোনো টাকা লাগবে না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।